শুনলেই চোখে ভেসে ওঠে সবুজে ঘেরা বিশাল হ্রদ। আশেপাশে ছোট বড় আরো অসংখ্য জলাশয়। জলে মাছ আর মাছ শিকারী কত রকম পাখি। পাখিকে ভালোবেসে তাই মানুষের আনাগোনাও এখানে লেগেই রয়েছে। পূর্ব বর্ধমান জেলার এই পূর্বস্থলী আজ চুপির চর নামেও সমান জনপ্রিয়। এই নামকরণের পিছনে কারণ যাই থাক, এখানে ঘুরতে এলে কিছুটা চুপচাপ তো থাকতেই হয়। বার্ড ওয়াচিংয়ে সেইটাই যে শর্ত। মাছ শিকারী পাখি বলতে যে নামগুলো সবার আগে মনে পড়ে, এখানে এলে তাদের দেখা পাওয়া প্রায় নিশ্চিত। সেই সঙ্গে মুখে মাছ বা কাঁকড়া থাকলে ছবির গুণগত মান তো অনেকটাই বেড়ে যায়। ধানি জমি, জল, জলের ধারে ঝোপ যেমন বহু পাখির পছন্দের আস্তানা, তেমনি এই জলা জঙ্গলের সাপ, পোকা, মাকড় এদের ফেভারিট ডিশ। খাবার আর বাসস্থানের যখন সুবন্দোবস্ত রয়েছে, তখন পাখির মেলা তো বসবেই। এখানকার পাখিদের সহজেই দুটো দলে ভাগ করা যায়। একদল এখানকার স্থায়ী বাসিন্দা। এই দলে যেমন নানা রকম মাছরাঙা, বক, সারস, পানকৌড়ি, জাকানারা রয়েছে, তেমনই আছে সোয়ামফেন, রিভার ল্যাপউইং, গ্রেটার কাউকাল, লেসার হুইসলিং ডাক, আরো কত পাখি। আবার অন্য দলে রয়েছে পরিযায়ী পাখি। বছরের নির্দিষ্ট সময় দূর দেশ থেকে লম্বা উড়ান দিয়ে এখানে ল্যান্ড করে তারা। শীতের মরশুমে গডওয়াল, কটন পিগমি গুস, রেড ক্রেস্টেড পোচার্ড, ফেরুজিনাস পোচার্ড, গরগানির দেখা মেলে। মন ভোলানো সৌন্দর্য, পুরস্কারের দাবি রাখা পাখির ছবি, খাদ্য খাদকের পারস্পরিক নির্ভরশীলতা, এই সব কিছুর মাঝেও কোথাও যেন বিপন্নতার চোরা স্রোত বইছে এই গফুরাকৃতির হ্রদে। আগের যে ধরনের পাখি আসতো এখন তার থেকে সংখ্যায় অনেক কম এবং ভ্যারাইটিসও কম আছে। আর বছর বছর এই জলাশয়টা আস্তে আস্তে ছোট হয়ে আসছে। মানে বছর বছর যে সমস্ত ঝাঁঝি বা বন্যার পলিমাটি পড়ে এলাকা ছোট হয়ে যাচ্ছে, তার কারণে জলও কমে যাচ্ছে এবং পাখির সংখ্যা কমে গিয়েছে প্রচুর পরিমাণে। এখানে এখন চাষের ক্ষেত্রে লোকজন নামছে। পাড়ের যে সমস্ত ওয়েদার বার্ড সেগুলো পাড়ে বসতে পারছে না। আর জলের যে সমস্ত মাছগুলো রয়েছে, এখন এখানে প্রচুর লোকজন মাছ ধরে, সেখানে পাখিদের মাছের খাবারের পরিমাণে কিছু ঘাটতি হয়।